ভাগ্নে ভাগ্নে লজ্জা করে না নিজের মামের নামে কলঙ্ক ছড়াতে? কেন মামি? কই আমি সেখানে তো কোনো নটিনি দেখতে পাইনি। নটিনি দেখতে পাও না মামি? একটু দেখো নিচে নিচে। না তোমার তোমার ত্রিনয়ন দিয়ে দেখো না গো মামি। তাই হবে ভাগ্নে। মামি আমি তোমার ওই নটিনকে দেখতে পেয়েছি। দেখতে পেয়েছো? হ্যাঁ। তবে আমি তোমার মামার কি দশা করবো জানো? আরে দশা যা করবা করবা, আগে ওই নটিনীকে চুলের মুঠি ধরে বাইরে বের করো। তোমার জায়গাটা তুমি বুঝে নাও। না আমি বলি মহেশ্বর, তোর বুদ্ধির বিপরীত। মোর ঘরে ভাত নাই, তোর নিত্য গীত। পরনারী লয়া তুমি আছো নিত্য গীতে। উপবাসে দিন যায় পেট করে তাতে। পরনারী সহ তুমি করে থাকো দার। দেবতা সভা তুমি রাখি লেখা খান। মুখরা চণ্ডী তুমি এ ত্রিভুবনে জানে। স্বামী নিন্দা ছাড়া তুমি আর কিছু নাহি পেলে। সতী নারীর প্রতি যদি ধনহীন গলিত কুষ্ঠব্যাধি হয়, তবুও সতীর কাছে স্বামী তার নয়। চুপ করো মহেশ্বর। আর নাই দন্ত তোমার বুড়া আর চাপা দাড়ি। কি লাজা কইতে চাও আর দশের বাড়ি। কার্তিক গণপতি আমার অনাহারে যায়। পরের ছেলে সব দুধ ভাতে খায়। চুলার ওপর ভাতে গড় গড় করে আসল পেতে বসুরা। ঠিক বলেছো, ঠিক বলেছো। থালার ওপর নেশার জটে খাও পেট নাই বলে। 12 কুড়ি চকি তোর 13 খানি কুলা। কতবার ছাড়িবই আমি ভাঙ জুতরার গুড়া। চণ্ডী কেন ভুলে যাও তুমি? নিত্যদিন যাই আমি কচুরি পাড়া, তবু করেছি নিজেরই বড়াই। চণ্ডী হিমালয়ের কন্যা তুমি, নামেতে পার্বতী। শত দোষ থাকিলে তুমি বড় সতী। চুপ করে মহেশ্বর। বারবার দেখি তোরে মনস্তাপ। তোমায় ছেড়ে দিলে কি করবে? চুপ করো মহেশ্বর। আমি বলি মহেশ্বর, জটিল ভঙ্গকারী গাড়ি নাড়িয়ে নিয়েছো বাড়ির ভিতরে। গপ করে বলে তবে কার্তিক জননী শুরু পেতে কহো না। তুমি আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হেমন্ত নন্দিনী মাগো, মাগনি শ্রী মাতা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হেমন্ত নন্দিনী মাগো, গণেশী মাতা।
শুনেছো? লোহার বাসর ঘরে তোমার মেয়ে পদ্মাবতীর নাগে আমার স্বামীর মৃত্যু হয়েছে। আমি বলি শোনো কন্যা, আমারই বচন, কহ তুমি তুষ্ট হয়ে পেলে কি বাঁধন? মা গো। আমি বলি যাহা পেলে তুষ্ট হবে তুমি, নিশ্চয় তোমাকে দিতে সাহায্য করিবই আমি। মা, ধন বড়ে চাই না মা, আমার স্বামী ফিরাইয়ে দাও, আমি এইটুকু চাই। তাই হবে, তুমি নিশ্চিন্তায় বিশ্রাম করো। বেশ মা, বেশ। আমি বলি মহেশ্বর, আমারই বচন, তোমার নিতে ছাড়ো হয় না অভাজন। প্রথম জৈব না কন্যা পরম সুন্দরী, হ্যাঁ না অল্প বয়স তাহারে করিয়াছে নারী। নাহি মাঙ্গে ধন আর নাহি মাঙ্গে শাসন, পদ্মাকে ডাকিয়া বুঝাও হে কারণ। ক্ষান্ত হও দেবী, কোথায় দেবর্ষি? যাও তুমি। শোনো দেবর্ষি, মামা এসে গেছি মামা, এসে গেছি দেবর্ষি। মামা। যাও তুমি সিজবা ধামে যাও আমার আদেশ নিয়ে। আমার কন্যাকে জানাবে মনসাকে যে তোমার পিতা ডেকেছে তোমায় কৈলাসে করে। কিন্তু সকল দেবতার সঙ্গে আমি তো তাকেও নিমন্ত্রণ করেছিলাম, আসেনি। না, যাও। ও, ঠিক আছে, আমি যাচ্ছি মামা, যাচ্ছি। যাও। মনসা! কে কে এসেছে আমার পবিত্র শিলবাধামে? জানতে পারি তবু মুখবাণী? আমি নারদ মুনি। নারদ ঋষি বর, তবু চরণে প্রণাম হই দাদা। কেন আসিয়াছ আমার পবিত্র শিলবাধামে? জানতে পারি তবু মুখবাণী? কৈলাসপুরীতে নতুন দেবসভা বসেছে, সেই দেবসভায় তোমায় জানানো হয়েছিল আমন্ত্রণ। তুমি সেখানে উপস্থিত না হওয়ায় তোমার পিতা পুনর্বার পাঠিয়েছে তোমাকে নেওয়ার জন্য। তুমি দেবসভায় এসো। আমি যে যেতে পারবো না নারদদা। যেতে পারবে না? কেন যেতে পারবো না জানো? কেন? আমি বলি নারদদা, শুনো মোর বচন। আচ্ছা, আমিও বলি নিজের বিবরণ। 12 মাসে 13 পুজো সর্বদেব দেবী পাই। দেবীগুলি জন্ম নয় আমি ছাড়ে খাড়ে যাই। পুজো খেতে গেলাম আমি ঝালমালের ঘড়ি, ভক্তি ভরি সোনকা নীলু পুজি বাড়ি। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী, মোর কাকারিতে মেরেছে হেতালের বাড়ি। চম্পকি নগরী ঘরে নাম সৌদাগর কাকারি ভাঙিল মর, তার বিষে অঙ্গে হইল জ্বর। অর্ধেক অঙ্গে রয়েছে জ্বর, অর্ধেক অঙ্গে রয়েছে ব্যথা। আমি যে যেতে পারবো না সবারই গোচর। আমি বলি নারদমণি বলে বলি কি তোমারই, অতি শীঘ্রই তুমি ছুটে যাও পিতার নিকটে। পিতাকে বলবে মনসা আসতে পারবে না সবারই মধ্যে। নারায়ণ নারায়ণ। দেবতারও জ্বর হয়? হ্যাঁ, ঠিক আছে, জ্বরের ওষুধ আছে আমার কাছে, দাঁড়াও। নারায়ণ নারায়ণ। দেবর্ষি, মামা, সংবাদ বলো আমার কন্যার। আপনার কন্যা দেবসভায় আসতে পারবে না। কেন পারবে না জানেন? তার হাড় মরমরি জ্বর হয়েছে। কি? মাথায় আছে, পেটে নাই। বুকে আছে, কপালে নাই। কপালে আছে, পায়ে নাই। পায়ে আছে, মাথায় নাই। এই হাড় মরমরি জ্বর। দেবর্ষি, দেবী দেবতার গায়ে আবার জ্বর হয় না কেবা? বুঝেছি ছলনাময় ইচ্ছে, বুঝতে পেরেছি আমি কোথায়। কার্তিক, গণেশ, দেবর্ষি, হ্যাঁ তোমরা 3 জন যাও একত্রে। হ্যাঁ। আসতে অস্বীকার করলে তাকে হস্তবন্ধন করে নিয়ে এসো এই কৈলাসে করে। কিন্তু মামা, এই জ্বরের ওষুধটা দিতে হবে যে। তুমি জানো তো? হ্যাঁ, তুমি বলে দাও। জ্বরের ওষুধটা দিয়ে দেন আমাকে। দিয়ে দেবো? হ্যাঁ এই নাও। হ্যাঁ। মামা, কি হলো? ভারী, তুমি পারবে, যাও। তুলতে পারছি না। পারবে তুমি? আশীর্বাদ করলে। শিব নাম বলো। জয় শিব শম্ভু। হ্যাঁ, যাও। একেবারে হালকা হয়ে গেছে। তবে এই গনসা, তুই যাবি আমার সঙ্গে, ভালো কথা, কিন্তু ওই ভুমুরি নাচাবি না। ভুমুরি নাচাবি না। আয় আয়।
পদ্মাবতী, পদ্মাবতী, নারদা, তোমার পিতা আবার পাঠিয়েছে। তুমি যদি না যাও তাহলে এই ত্রিশূল, তোমার পিতার হস্তের ত্রিশূল আমি পুঁতে দেব। এই সিজুয়া হয়ে যাবে জলমগ্ন। সে কি না নারদা, আমি যে যাব না। হস্তে ধরি মিনই করি মিনতি আমারই, আমি যেতে পারবো না নারদা, সবারই মতে যাব না নারদা, যাব না। সে কি না কার্তিক দা, গোনাই দা, বন্ধুর জ্বালা সইতে পারি না দাদা, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও। যাব না, যাব না, যাব না। এসো কার্তিক। ও দাদা কার্তিক, গোনাই হরে বন্ধনী জ্বালা সহে না পোহরানি। বন্ধনী জ্বালা পোড়ো জ্বালা দাদা সহে না পোহরানি। মা মনসার হস্তে বন্ধন করেছে, তাই আপনারা কিছু দক্ষিণা দিয়ে মা মনসার হস্তে বন্ধন মুক্ত করুন। আপনাদের যা বন্ধন থাকবে সব মুক্ত হয়ে যাবে। তাই আপনারা বিলম্ব না করে বাড়ির গৃহকর্তাদেরকে বলা হচ্ছে আপনারা সবাই দান দক্ষিণা করে এই মনসার হস্ত বন্ধন মুক্ত করুন। হরি বারো মাসি তিরো পুজো দাদা সর্বদিন বহুময়। হরি দেবী কুলি জন্ম নই আমি তার কারি যায়। হরে পুজো খেতে গেলাম দাদা জানো মালরি ঘরে। হরে ভক্তি ভরি নগ দাদা সনকা পুজি বাড়ি। হরি চণ্ডীর অহমিত পে দাদা চাঁদ অধিকারী। হরি আমার কাকারিতে মারি দাদা হে দানির বাড়ি। হরি যাব না দাদা সফর গোচরে। হরি নিত্য দিন তোলব না আমার ছোট পাথর ধরে। আজ কেন মনে আমায় সফর
নিন্দা ঝালমালের ঘরে। ও দাদা কাটি গোনাই হে বন্ধনে যারা কই না পোহরানি। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। তবে তুমি ওর নাম হই পিতা। কার্তিক, হস্তবন্ধন মুক্তি করে দাও তাকে। ছি, ছি মনসা, এই তোমার কাজ মানবের সঙ্গে করো বা কোন মুখে সাজে? দেবের দেবতী হইয়া এ কৈলাস করে তুমি দেখো আমাকে মহালা। পিতা গো, কেন আমায় এই দেবসভার মধ্যে কুবাক্য বলে যাচ্ছ পিতা? মা, তাকে দেখো তো, মর্ত ভুবনে নারী। আমি তাকে চিনতে পারি না। তাই বুঝি তোমার নাগে নাগে তার স্বামীকে দংশন করেছে, কদলি ঘুরাই ভাসতে ভাসতে এসছে কৈলাস করে পতির প্রান্তরের আশায়। মা, তুমি কেন এই কৈলাসে ধামে মিথ্যা কথা বলো মা? কে তোমার মা? তুমি আমায় চিনতে পারো না? আমি যে তোমায় চিনতে পারি নাই কন্যা। মা, আমি তোমার সেবিকা। আমি যে কোনো সেবিকাকে চিনতে পারি না। এ কি বলেছো মা? আচ্ছা তুমি কেন বারবার মিথ্যা কথা বলে যাচ্ছ মা? একবার আমায় তাকিয়ে দেখো, আমি তোমার সেবিকা বেহুলা। আমি তোমার বেহুলা মা। আমি যে কোনো পেপুলাকে চিনি নাই কন্যা। আমি যে তোমায় চিনতে পারি না। এ কি বললে মা? কোথায় তোমার বাড়ি কন্যা? কোথায় তোমার ঘর? কি কারণে এসেছো তুমি এই দেবপর? মা! জানতে পারি তবু মুখবাণী। একটি কথা বলবো মা? আচ্ছা তুমি মিথ্যা কথা বলো। ছি, আমি লজ্জা হয় মা, লজ্জা হয়। একে দেবীর কন্যা হয়ে তুমি বারবার মিথ্যা কথা বলে যাও। দেবীর দেবতা তুমি, বলো মিথ্যে কথা, উচিত বিচার হইনি বুকে পাবে ব্যথা। শঙ্করের কন্যা তুমি, নাম পদ্মাবতী, শত দোষ হলে তুমি বড় সতী। লাট্টা লাট্টা চুল তোমার, এই পাট্টা ভরা বুক, আমার স্বামীর খেতে তোর এত বড় মুখ। কুশের পাতা চাটি, ওই জিভা হলো ফাঁক, আমার স্বামী খেতে এত বড় স্বাদ। শঙ্করের কন্যা তুমি, এই গর্ব করো, তা না হইতে তুমি কি করিতে পারো? সর্বে বলিলে চন্ডী করিবে কর, সর্বে বলিলে চন্ডী করিবে কর। এ বাড়িতে বুঝিতে পারলাম তাপু শ্বশুর হইত, অবু শ্বশুর হয়ে বছর ছোটা। আপনি দেশে দেখেছেন তার পাকা কাটা। বালা মরিল মামি হরা পাবে, বালা মরিল মামি হরা পাবে। সকল দেবী বলছে খেয়েছে পাত্তর সাপে। এ কি বলেছো মা? তুমি বারবার মিথ্যে কথা বলে যাও। ছি মা, ছি, তোমায় লজ্জা হয় না? মা গো, আমি একবার প্রকাশ করি। আমি তোমার একে আশ্চর্য লীলা, একে মানো পারে দেবীর খেলা। ব্রহ্মা বিষ্ণু বৃহস্পতি বসে আছে ইন্দ্রের বচন, যথা ইতি নাহি বলিতে বলো। এবারিতে বুঝিতে পারলাম খরম দোষ হইত। মা! কার কন্যা কার নানি বাস কন্যা যে, হেন উচিত কথা বলো তুমি কার সাহসে? মা! শত শত ডিঙা ডুবিল সাগর করি, কি হয়ে সামাই নাই হরি। মা গো! হানিয়া বেটি হয়েছে তুমি কার সাহসে? কে যেন শিখিয়েছে তোমার মিথ্যা কথা বলিতে? মা! নাক কানে চুল করে পাঠাইব সভা হতে, দেখি কোন দেবী কি করিতে পারে। হাতি নারী চোখে ঠাড়ি পাগলে রেখেছে সারা দেখুন। নাক কানে চুল করে পাঠাইব হেন তোর, নাক কানে চুল করে পাঠাইব দেশে। মনুষ্য দেখে নিশি হাতে। চুপ করো মনসা। আমি বলি মনসা, না কইও বড় কথা। তো বাবাকে কে পড়াবে? বেহুলার কথা। বেহুলার বলে মন্দ, তুমি সব বলাও। আপনি রসিক হয়ে সবাকে হাসাও। চুপ করো মা, এই স্বভাবৃদ্ধ মানে তবু বাক্য সইতে পারি না মা। সইতে যদি হয় আমি পিতার বাক্য সইব। চুপ করো মনসা। আমার বাক্য শুনে তুমি
কি করিতে পারো? আর লক্ষিন্দরকে না জালে ঘরে যেতে না পারো। আমি বলি ওগো মাতা না বলিয়া মন্দ, আমি বলি ওগো মাতা না বলিয়া মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দ্বন্দ্ব। মনসা পাইয়াবা বাপের বিলাস, করিস টাকা চুরি, জারি করিস সর্বনাশ, তারি করিস নারী, তবে তো সকালে বলে তোকে ঢেমনা ভাতারি। বারবার বলো আমায় ধামনা ভাতারি, বারবার বলো আমায় ধামনা ভাতারি, তোমারই হনে নেই দেখে মা অসুর ভাতারি। অসুরকে মেরেছি আমি নিজ বাহা বলে, অসুরকে মেরেছি আমি নিজ বাহা বলে, তবে তো পুজো পেয়েছে জগত মাথারে, তবে তোর মাথায় আমি পিতারি অঞ্চলে। পিতার অঞ্চলে থাকি নাই তো মনে লাজ, পিতার অঞ্চলে থাকি নাই তো মনে লাজ, তোমার হেন নাই করি মাগামি হেন মন্দকার। জয়রথ ভাঙ্গি চাঁদে কন্যাও ভাঙ্গি, জয়রথ ভাঙ্গি চাঁদ কন্যাও ভাঙ্গি, কর্মদশে উনিবার হইল রে অন্তি। আমি বলি ওগো মাতা না বলিয়া মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দ্বন্দ্ব। চাঁদ পক্ষ বাদ দিকে তুই করিস মন্দ, সব অংশ হারাইবে প্রাণ বাঁচিতে নইলা। হংসনাথ এলি বেটি মোর ঘর করে, হংসনাথ এলি বেটি মোর ঘর করে, হাসিয়ান হোসেন কলঙ্কিনী হলি কি কুলির কথা আমি আর বলতে জানি মা, বলিব তোমার কুলির কথা, হাসাইবে পূর্ণদ্বীপ সভা। আরে চণ্ডী মাতা কেমন সতী, কি তার বাকি হইল গতি, অসুরি করেছে কলঙ্কি, তোমার অসুরি করেছে কলঙ্কি। হরি চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, অসুরি করেছে কলঙ্কি, তোমার অসুরি করেছে কলঙ্কি। কেমন সতী, তার বাকি হইল গতি, রাবণে করেছে কলঙ্কি, তোমায় রাবণে করেছে কলঙ্কি। চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, মৎস্যরাজে করলো কলঙ্কি, তোমার মৎস্যরাজে করলো কলঙ্কি। মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, রাধারূপী কৃষ্ণ কলঙ্কি, তুমি রাধারূপী কৃষ্ণ কলঙ্কি। আমি যদি পিতা কলঙ্কিনী হয়, আমিও তোমার কুলের কথা ভালো করেই জানি, তুমিও কেমন সতী আমি ভালো জানি, তুমি হচ্ছে নিজের পুত্র কলঙ্কিনী। একদিন নিজের পুত্র কার্তিকের রূপ দেখে তুমি পাগল হয়ে গেছিলে,
কার্তিকের কাছে তুমি চেয়েছিলে প্রেম আলিঙ্গন। কার্তিক নিশ্চিত করেছিল মা এবং পুত্রের সঙ্গে কি করে হবে প্রেম আলিঙ্গন। তুমিও আত্মা শক্তি মহামায়া তীর্ণ নিদোষ বুঝা তোমার মায়া চোখে সকল পশু পাখিকে নিন্দাতে মোহিত করেছিলে। তুমিও কেমন সতী আমি ভালো জানি। তুমি হচ্ছে নিজ পুত্র কলঙ্কিনী। চুপ করো মনসা। তবে তোমাকে কে আর বাঁচাতে পারে? চরণ কাহারা মনের নারী, কত বড় ছলচাতুরি, আদি তোমার নাহি করতে পারে। ক্ষান্ত হও, ক্ষান্ত হও দেবী, ক্ষান্ত হও। ছি ছি দেবী, নিজ কলঙ্কের কথা গাও তোমরা স্বর্গধামে। তোমাদের দেখে হাসিবে পৃথিবীর নর লোকে। তাই তোমারে বলি বেহুলা, বেহুলা